তোমার নাম কি তাহলে? আমার নাম বাদু। তুমি ছিলে না সেই দিন? না আমি কিন্তু যাবো একবার দেখা করে, ওইটা যেতে যাবো বাদাম মিল্কি না কি বলে, মিল্কি বাদাম তোলা। হ্যাঁ ওইটা দিয়ে, ওইটা দিয়ে ওই ঠাকুরাটার ভেতর দিয়ে। হ্যাঁ ওইখানে জায়গাটাও মানে খুব ভালো। ওইখানে তোমার একটা যে মা বনবীর থান আছে, ঠিক আছে, ওইখানে মন্ত্রটা অনেক ভালো। ডান দিকের রাস্তাটা, হ্যাঁ ছেড়ে দিয়েছি তো, দেখেছিস তো? হ্যাঁ ভিডিও দেখেছিস? আরেকবার হয়ে যাবে হালকা করে। বাদাম তলায় যাচ্ছি, চেপে যাবি কালকে। বল কি নাম বল। তাহলে তোদের গ্রাম ভিডিও দেখে কেমন লাগলো? ভালো। তুই দেখেছিস? তুই দেখেছিস তো ভিডিও? তুই থাক না তাহলে। আচ্ছা আমি ভাবছি চলে গেল, কাজ সঙ্গে থাকতেও পারে, একটু দেখ। মানে আমাদের মসজিদের মানে ভিডিওটা দেখুন। আচ্ছা হ্যাঁ, সব দুটো মসজিদ, সবই তো আছে, ঈদগাহ মসজিদ তোমাদের এখানে চাচারাম। ওই ভিডিওটা খালি এই মসজিদটাই ছিল। কোন ভিডিওটা? একটাই কিছুদিন আগে ছেড়েছিল। সবই তো তোলা আছে, তাহলে দেখেনি। 25 মিনিটের ভিডিও শুধু এইটা মসজিদের তুলেছি। কেমন লাগলো ভিডিও? লিখে দেবো। খুশি তো সবাই? হ্যাঁ আজকেও তো একটা বাদাম মিল্কি তাহলে যাচ্ছি, তোদের একটুখানি তুলে। আমি কি চিন্তা করবো, তোরা চিনতে পারলে বললে তবে তো ভালো হবে। চিনতে পেরেছিস? চিনতে পেরেছিস? তাই ভিডিও দেখেছিস? কি নাম তাহলে? ইন্দাজ মোল্লা। আর তোদের গ্রামটা অনেক বড়, তাই তো? বেশি বড় নাই। দেখো এটা ভালো করে তুলতে হবে, বল। কি নাম তোমার? বলো কি নাম? বলবে না? বলবে না? তবে লজেস দাও একটা। তোমার কাছে নাই? তবে আমি কিনে দিচ্ছি। আর একটা লজেস দিন তো, 25 টাকা কিনে দিচ্ছে। তুমি সেন্টারপুর সেই আছে, হ্যাঁ নিয়ে যাবে তো। এই চলে গেল তোমার ভাই, তুমি নিয়ে এলে, ঠিক আছে। রাস্তা
কচির কি নাম শুনবে না? ভয় করছে না? শুনবে তা শোনো। কি নাম তোমার? সুহানা। তোমাদের গ্রামের নাম কি? মিল্কি বাদাম তলা। এটা তোমাদের এখানে জলসা হচ্ছে নাকি? মসজিদে যাবো? আচ্ছা ঠিক আছে, যাবে। আর ফোন দেখো তো? ইউটিউব দেখো? দেখো না? ফোনে তোমাকে দেখতে পাবে এবার। চিনতে পারবে তো? এবার চিনতে পারবে। কেন বলো তো? তোমাদের গ্রামের ভিডিও হচ্ছে, তোমাদের গ্রামের ছেলেরা আমাকে পাঠিয়েছে। বহরমপুরের ভিডিও হচ্ছে, আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব দেখো তো? আর এখন যেটা তোমাকে তুমি দেখছো, এইটা তুমি এবার তোমার ফোনে দেখতে হবে। আমাদের গ্রামের ছেলেরা এত খুশি, বহরমপুরের ভিডিও যদি তোমাদের গ্রামের ছেলেকে এত ভালো লাগে, তাহলে তোমাদের গ্রামের ভিডিও করলে তোমাদের কত ভালো লাগবে, লাগবে তা? হ্যাঁ, বুঝতে পেরেছো তো? কি নাম তাহলে? দিলশাদ। যখন দেখবে তখন বুঝতে হবে কেন কথা বললাম না ভালো করে। এরকম সবার প্রথম বুঝতে হবে। কি নাম তোমার? বলো কি নাম? বলবে না কি নাম? মেরিনা। খুব সুন্দর নাম তোমার। না, মেরিনা নাম। আর তোমাদের গ্রামের নাম কি? মিল্কি বাদাম তলা। আর তুমি ফোনে দেখতে হবে। খুশি দা? তুমি ফোন দেখো তো? ইউটিউব দেখো, ফেসবুক দেখো, দেখো তো? তোমার কি নাম? মেরিনা মারিয়াম। দুজনে বন্ধু নাকি? হ্যাঁ, নাম দেখে হেভি পছন্দ করেছে। হ্যাঁ, দুজনে মিল খাইয়ে বন্ধু করেছো। আর তুমি তাহলে তোমার ফোনে তোমার বেটির মেয়ে। আর তুমি কি হচ্ছে তাহলে? বোন না খালা? বোন না খালা? আর তুমি তাহলে তোমার ফোনে দেখতে হবে। কি করে দেখতে হবে বলো? তোমার ফোনে দেখতে হবে, তোমাকে দেখতে হবে। এদিকে এদিকে। হ্যাঁ, বুঝতে পারছি তো, ভিডিও করি বলে সামনে আসছে। বল কি নাম বল? ফরদিন। ফরদিন কে? কি নাম? বাদাম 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 নাকি? বাদাম বাদাম না, কি নাম তাহলে? বলো বাদাম বাদাম। সাকিব খান বাংলাদেশের হিরো না? বাদাম বাদাম বাদামুলা। কি নাম বলবে তো ভালো করে বলো। এত স্পিডে বলছো? আস্তে করে বলো। আহারে, কি নাম? জাফরউদ্দিন। তাহলে কি? ও, তার মানে ফুড়ে উড়ে দেন, ফুড়ে উড়ে দেন। ভালো করে বলবি দা। শেখ ফারজান। তাহলে শেখ শেখ ফরদিন। ফারদিন এরকম বলতে হবে কি? ও তাহলে শেখ ফুরুদ্দিন। আচ্ছা, শেখ ফেরদিন। আমি বুঝতে পারছি না। যাই হোক, শুনবে দা, তোমার চুলটা ব্যাপক আছে, আমাকে দেবে একটু? কালার করেছে না এমনি হয়ে গেছে? হেভি লাগছে কিন্তু, আমাকে ধার দাও না। হ্যাঁ, হেভি চুল আছে। তোমার কি নাম? কি নাম? হ্যাঁ, হাউলিন। তোমার কি নাম?
মিনাজ, হ্যাঁ এটা দেখে আর চিনতে পেরে গেছে। হ্যাঁ তোমার নেবো তো, তোমার কি নাম বলো? আশিক। আশিক, ভিডিও দেখেছো? হ্যাঁ। হ্যাঁ, আবার আজকে ছাড়বো, তোমাদের গ্রামটা পুরো তুলেছি, কচি ধরে তুলেছি। তোমারও নাম আশিক। তার সাথে কন্ট্যাক্ট হয় না, কমেন্ট করেছে ভালো, আরো অনেক সবাই তোমাদের গ্রামের ছেলে কমেন্ট করেছে। তোমার তাহলে কি নাম তোমার? আসার। ধরো হাত মিলাও। তোমার? ইন্টাজ মোল্লা। এই তো ইমতাজ মোল্লা। কার এটা, কার ভাই? কাকে নাই? ভাই। আমার ভাই তো বাইরে আছে। ওই দে বাচ্চাটা লিখে নেই আমাকে দে দে। বাচ্চা ছেলে লিখে দিচ্ছি। আরে মনে যায় পালা। দিবার ঘরে যে। না, তুমি আমার ভিডিও দেখো না এখনো? আসুন দাদা, তোমাকে বললে তুমি বলিনি, এই জন্যে তুমি ব্যস্ত ছিলে। আমাদের চ্যানেল দেখেছি না, আমাদের চক্রস্টামপুরে ঘাট, তুমি গিয়েছো তো আমাদের পাড়ায়। তুমি এখানে তাহলে এইখানে নানির বাড়ি, মানে ঘুরতে এসেছি। ঘুরতে এসছো? এই তো মানে এখানে জানাবার মেন ছেলে হচ্ছে এই ভাইটা। আচ্ছা, মানে বহরমপুরে গিয়েছিলাম, যে দেখা হয়েছিল, মাঠের দিকে গিয়েছিল, বললাম তবে আমাদের প্রথমে তুলতে চাইনি, প্রথমে এরকম সবাই। আমি মানে এই এসেছি কিছুদিন হবে, আমি তোমার ভিডিও দেখেছি বাইরে থেকে। আচ্ছা, দেখেছো? বাইরের ছেলেটা তো এত খুশি, বলছে আমরা যখনই যাব তোমার সাথে আগে দেখা করবো। মানে দেশ, হ্যাঁ ভালো, আল্লাহর মধ্যে ভালো। এখন তাহলে জলসা এসছো, তাই তো? জলসা এসেছি, চলে যাবো কিছুদিন পর। তাহলে ঠিক আছে। আর যে কোথায় ছিল এতক্ষণ? গ্রামে ছিল, আর যা বুঝতে পারিনি আমি এসছি। সবাই মানে ওইখানে ওইটাতে আসছিল, অনেক সবাই তোলে নেকো, যেখানে তাস খেলে, ওইটা না তোলেনি। তারপর ওই কচিটাকে ধরতে মানে সব এখানে আসলো, আর থাকলে একটা দিয়ে দিন, হয়ে গেল। চলো তাহলে আসছে, ফোনে দেখে ফেলবে ফোরদিন টাইম। আর মেরিনা, তুমি দেখতে পেয়ে যাও ফোনে, ঠিক আছে? চলো। Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste, bitch, you can fucking try me. If you wanna hate, bitch, you know where to find me. And if you go and hate this, you can fucking bite me. I'll be cruising in my lane fast, call it high speed. I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, ha, not fucking likely. I be taking shots, yeah, cold-blooded, icy. Watching numbers grow is what I call sightseeing. In the front row, run it up when they hype me. The following grows, they know how to ignite me. Call me CEO, I've been running shit right, see. And I ain't playing games, I create my own lane, making pleasure out of pain, turning losses into gains. I'm the boss, I'm making change. I've been rocking this exchange, popping off and risking things. Gonna make a fucking name, I just wanna be famous. But I don't want that cheap fame, no I'm not that vain. I just wanna be greatness. I just wanna দেখা হবে আবার। চলো, ইনশাল্লাহ আবার দেখা হবে, ভালো থাকো। আর আসবে তাহলে আমাদের ওইদিকে। হ্যাঁ যাবো, মানে এটা আজ আন দেবে তো এক্ষুনি, জুতো খুলতে হবে। ওহো, আসসালামু আলাইকুম।
সময় খুলিস না, আবার একটু নিম্ন অসুবিধা নেই। তাহলে নতুন আবার সকাল করে আসবে। চলো হ্যাঁ, ওই তো হ্যাঁ আসবো বললে আসবো ভালো করে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ফোন করবো তো তখন, ঠিক আছে। কি নাম শুনবে তা এইদিকে আসো। কি নাম? সার্জুমুল্লাহ। সবাই ঘুরছে, তোমাকে খুঁজছে, তোমাকে পাইনি, এই জন্য বললে সার্জুল ভাইকে একটু তুলে ছেড়ে দাও তোমাদের এখানে বাড়িতে, আর তুমি তাহলে কালকে তোমাকে ফোনে দেখতে পাবে, ঠিক আছে? হ্যাঁ খুশি তো? ঠিক আছে। এইটা বাংলাদেশে এইখানে কি করছো? নানি বাড়ি আমাকে নিয়ে যাবে বাংলাদেশে? হ্যাঁ আমাকে নিয়ে যাবে। হ্যাঁ তোমার বাংলাদেশে? হ্যাঁ আমি যাবো, ভিডিও করতে হবে তোমাদের বাংলাদেশে। এখানে কবে এসছো? হ্যাঁ যাবে না নানি বাড়ি? পরে আসবে, কথা হবে। হ্যাঁ আর কালকে দেখতে পেয়ে যাবে ফোনে, হ্যাঁ তোমাকে, ঠিক আছে? ঠিক আছে তো?